অনেক বছর আগে এক গভীর জঙ্গলে বিভিন্ন পশু পাখির বসবাস ছিল। জঙ্গলের এক গাছের ডালে বাস করত এক বোকা কাক। সে সৎ, সহজ সরল ও নিরীহ প্রকৃতির ছিল। তবে সে খুব একটা বুদ্ধিমান ছিল না। অন্যদিকে জঙ্গলের ধারে একটি ছোট গুহায় থাকত এক চালাক শিয়াল। তার চালাকির জন্য সে সবার মধ্যেই কুখ্যাত ছিল। একদিন খুব ভোরে কাকটি খাবারের সন্ধানে উড়ে বের হয়। অনেকক্ষণ খুঁজে অবশেষে সে একটি গ্রামের পাশের হাট থেকে এক টুকরো রুটি চুরি করে আনতে সক্ষম হয়। তার খুব খুশি লাগছিল। রুটি মুখে নিয়ে সে উড়ে ফিরে আসে নিজের গাছের ডালে। গাছের উঁচু ডালে বসে সে ঠিক করল, এবার আর কাউকে রুটি ভাগ করে খেতে দেবে না। একা একাই সে রুটি খাবে। ঠিক তখনই সেই চালাক শিয়াল গাছের নিচ দিয়ে হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ে গাছের ডালে বসে থাকা কাকটির দিকে। কাকটির মুখে রুটির টুকরো দেখে শিয়ালের চোখ চকচক করে উঠল। সে সঙ্গে সঙ্গে একটা পরিকল্পনা করে ফেলল কিভাবে কাকের কাছ থেকে রুটির টুকরোটা নিয়ে নেওয়া যায়। শিয়াল গাছের নিচে দাঁড়িয়ে কাককে ডাক দিল, ওহে কাক ভাই, আজ তোমার রংটা যেন আরও বেশি ঝলমলে দেখাচ্ছে। তোমার পালকের উজ্জ্বলতা দেখে তো মনে হচ্ছে তুমি সত্যিই অসাধারণ। আমি তো অনেক কাক দেখেছি, কিন্তু তোমার মতো এত সুন্দর আর কোনোটাকেই দেখিনি। কাক একটু লজ্জা পেল, কিন্তু খুব খুশিও হল। শিয়ালের প্রশংসায় সে গর্বিত বোধ করল। সে ভাবল, আহা, আমি তো বুঝতেই পারিনি আমি এত সুন্দর। শিয়াল আবার বলল, কিন্তু তোমার সৌন্দর্য তো একদিক। আমি শুনেছি তোমার কণ্ঠ নাকি খুব সুরেলা। যদি তুমি একটু গান শোনাও, তবে আমি নিশ্চিত আজকের দিনটা আমার জীবনের শ্রেষ্ঠ দিন হবে। কাক এবার নিজেকে আর থামাতে পারল না। সে ভাবল, শিয়াল যখন বলছে আমি ভালো গাই, তাহলে নিশ্চয়ই আমি সত্যিই ভালো গাই। তাহলে একটু গান শোনাই না কেন? এই কথা ভাবতেই কাক তার মুখ খুলল গাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, তার মুখ খুলতেই মুখে ধরা রুটির টুকরোটা পড়ে গেল নিচে। শিয়াল তো এমন একটা সুযোগেরই অপেক্ষায় ছিল। সে সঙ্গে সঙ্গে রুটির টুকরোটা তুলে নিল এবং মুখে পুরে দিয়ে বলল, ধন্যবাদ কাক ভাই, আমার দুপুরের খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তুমি যেমন বোকা, তেমনই সহজ সরল। এবার থেকে একটু সাবধান হও। এই বলে শিয়াল হেসে হেসে চলে গেল। কাক তখন বুঝতে পারল সে কি ভুল করেছে। তার খুব দুঃখ লাগল। সে নিজেকে বলল, আমি এতটাই গর্বে অন্ধ হয়ে গিয়েছিলাম যে শিয়ালের প্রশংসায় বিভ্রান্ত হয়ে গেলাম। আমি বুঝতে পারিনি সে আমাকে বোকা বানাচ্ছে।